হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অর্চিস ব্লগ। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আমার নতুন নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমি আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজ যে রেসিপিটি শেয়ার করব সেটি সম্পূর্ণ একটি ইউনিক রেসিপি। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এটি বানানো সম্ভব। তো আপনারা দেখতে থাকুন। তো আমি রেসিপিটির জন্য এখানে মাঝারি সাইজের 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পরে আলুগুলোকে জল ছড়িয়ে নিয়ে এভাবে একটি ব্রেটারের সাহায্যে ব্রেড করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এগুলো ব্রেড করতে পারেন। তো এগুলো সুন্দর করে ব্রেড করতে হবে যেন আলুর ভিতরে দানা দানা উপকরণ না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। তো আলুগুলো ব্রেড করা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি 3টা আলু দিয়েছি, সেজন্য হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। আপনারা যদি বেশি আলু দেন সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আর একটু বেশি দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এগুলো সুন্দর করে মুথে নিতে হবে। সামান্য সামান্য জল দিয়ে দিচ্ছি, একসাথে বেশি জল দেওয়া যাবে না, তাহলে স্মুথটা নরম হয়ে যেতে পারে। তো আমার ডো বানানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন কি সুন্দর নরম হয়েছে। এবার এগুলো একটা একটা করে শেপ দিয়ে নিতে হবে। আমি এরকম করে একটা একটা লাচি কেটে নিয়েছি। এবারে এরকম একটা বোতলের সাহায্য একটা একটা শেপ দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর শেপ কমপ্লিট হয়েছে। এটি একটি মাশরুম পিঠার মতো দেখতে হয়েছে। তো আমি আরেকটি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে আপনারা মাশরুম পিঠাও বলতে পারেন। তো আমি একটা একটা করে সবগুলি শেপ এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আগে থেকে একটি প্যানে আমি জল গরম করতে দিয়েছিলাম, তার ভিতরে এগুলো সব একটা একটা করে দিয়ে দেব। এ সময় চুলার আঁচটি মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তো একটা একটা করে সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। ভালো করে এগুলো ফুটিয়ে নিতে হবে। তো আমি 2 মিনিটের জন্য এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে ফুলে উঠছে, নিজেরাই উল্টে পাল্টে যাচ্ছে একটা একটা করে। এরকমটা হলে বুঝে নিতে হবে আপনার পিঠা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ভাবে সবগুলি শেপ তুলে নিতে হবে। তো আমি একটি বোলের মধ্যে ঠান্ডা জল দিয়ে রাখছিলাম। এবার একটু আইস দিয়ে দিলাম যাতে করে আমার শেপগুলি খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
তো আমার শেপগুলি ঠান্ডা হয়ে গেছে, আমি এভাবে ছাঁকনির সাহায্যে আবার একটি পাত্রে তুলে নেব। তারপরে কড়াই গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম 2 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা সুন্দর করে ভেজে নিতে হবে। রসুনটা সুন্দর করে ভাজার কারণে একটা সুন্দর স্মেল বের হয়েছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ। ঝাল যে যেমনটা খান সেরকমটা দিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে টেস্টি হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস 2 চামচ। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ লেবু রস। চিনি আর লেবু রস একসাথে মিশিয়ে এটি খেতে অনেক টেস্টি করবে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার শেপগুলি দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার মাশরুম পিঠা প্রায় কমপ্লিটের পথে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ছোট বাচ্চাদের টিফিনেও এটি দিয়ে দিতে পারেন। মশলাগুলো যখন আঠা আঠা হয়ে আসবে তখন মনে করতে হবে এটি হয়ে গেছে। তো আমার মাশরুম পিঠা একেবারে কমপ্লিট, যে যেভাবেই বলেন না কেন। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।